জীবন যা হয়তো এগিয়ে চলার শিল্প, যেখানে পরিবর্তনকে আলিঙ্গন করা, ব্যর্থতাকে গ্রহণ করা আর সমস্যার মোকাবিলা করাটাই হয়তো তার সংজ্ঞা। আর তাই সিদ্ধান্ত নেওয়া প্রতিটা পদক্ষেপ যেন আপনার অস্তিত্বের ক্যানভাসে একটা তুলির ছোঁয়া হয়ে বেঁচে থাকে। আর তাই হয়তো এগিয়ে চলা তার সূত্র, মনে ভালোবাসা এবং স্বপ্নের নৃত্য, একটি যাত্রা যার প্রতিটা অভিজ্ঞতার মুহূর্ত, আর সেই মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরাটাই হয়তো আমার অস্তিত্ব। বন্ধু ওয়াটারফলস হয়ে জোহনার দিকে যাচ্ছি। জায়গাটা দেখলে মনে হবে কেরালার মুন্নার। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। পাহাড়ের কোলে এঁকে বেঁকে রাস্তা, দূরে দেখা যাচ্ছে পাহাড় আর এই সোজা রাস্তা। এটাই হয়তো অনুভূতি বাইক নিয়ে আসার। কিছু খারাপ কিছু ভালো মিশিয়ে জীবন। শুরুতে যে রাস্তাটা ছিল আমার জীবনে এখনো পর্যন্ত চলা সব থেকে জঘন্য রাস্তা, সেখানে শুধু বড় বড় বোল্ডার আর পাথর ফেলা। আমি যে লাস্ট আধ ঘন্টা হুন্দ্রু ওয়াটারফল থেকে কিভাবে পেরিয়ে এসেছি আমি নিজেই জানি। তবে হ্যাঁ, হয়তো গুগল কোনোভাবে আমাকে মিসলোকেট করেছে, মানে যে শর্টেস্ট রাস্তাটা সেটা আমাকে সাজেস্ট করেছে। হয়তো ভালো রাস্তা ছিল, কিন্তু এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সত্যি অসাধারণ। 1.5 কিলোমিটার দূরে একটা মাইলস্টোনের কাছে এসে দাঁড়ালাম, মানে ইন্ডিকেটার বোর্ড। খুব কষ্ট করেই এলাম। কিছু ভালো রাস্তা পেয়েছি অবশ্যই, কিন্তু এখানে আসতে ভালোই কষ্ট হয়েছে। হুন্দ্রু ওয়াটারফলে আসতে কোনোরকম কোনো রাস্তার কষ্ট হয়নি, কিন্তু এটা একটা কোনো একটা স্টেশন আছে। স্টেশনটা মানে স্টেশনের যে সিগন্যাল থাকে, সিগন্যাল এখানে অনেক কিছু ঘোরার জায়গা এখানে মেনশন করছে। এরা বলছে যে জোহনা ওয়াটার পার্ক, এই জোহনা ফলস পার্ক, তারপর জোহনা ওয়াটার ফলস, তারপর জোহনা অ্যাডভেঞ্চার পার্ক, আর আছে সীতা ফলস। সীতা ফলস এখান থেকে 6 কিলোমিটার। তো আমি সীতা ফলসে যাবো। সো এখান থেকে আর জোহনার দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটার। টুয়ার্ডস এই রাস্তাটা ধরেই এসে পৌঁছলাম জোহনা ওয়াটারফলসে। এখানে বাইক পার্ক করে দিলাম। বাইক পার্ক করতে আমার কাছ থেকে টাকা নিল 20 টাকা। অ্যাজ ইউজুয়াল এখানেও সিঁড়ি আছে, এখান দিয়ে সিঁড়ি ভেঙেই উঠতে হয়। চারিপাশে যেমন খাবার দাবারের দোকান। ফিরে এসে এখানে কিছু খাবো। ওখানে তো 800, 1600 সিঁড়ি ওঠানামা করতে হয়েছিল। এখন এখানে এসে পৌঁছেছি 1:40 মতো বাজে। ঝর্ণার জলের শব্দ পাওয়া যাচ্ছে। মাঝামাঝি জায়গাটা এলাম। ভুল ইনফরমেশন দিয়েছিল। 200-300 নয়, এখানে অন্তত 400-500 হবে। 400-500 সিঁড়ি আছে, মানে বোথ সাইড নয়। 500 সিঁড়ি নামতে, 500 সিঁড়ি উঠতে। ওটা যেমন 800 ছিল, এখানে কিছুটা কম। আর ওই দেখা যাচ্ছে ঝর্ণা। জঙ্গলে ঢাকা, তাই ওপরটা দেখা যাবে না। অলমোস্ট 500 সিঁড়ি, 500 উঠতে, 500 নামতে।
প্রকৃতির বুকে একটু কষ্ট করে এলে প্রকৃতি আপনাকে নিরাশ করবে না। এর আগে হন্ড্রু ওয়াটারফলসটা একরকম ফিলিংস ছিল, এটার ফিলিংসটা অন্যরকম। এটা খুব ক্লোজেস্টভাবে পাহাড়ে ঘেরা, যেন মনে হবে পাহাড়ের গা থেকেই জলটা বইছে। সো ওইটা নিচু, মানে ওটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। ওখানে আমি যাব, চেষ্টা করব। ওই যে দিকে একটা লাস্ট দেখা যাচ্ছে যেখানে ঝর্ণার জলটা বইছে, ওই যে জায়গাটা এবং ওই যে জায়গাটা, যদি কোনো রেস্ট্রিক্টেড না থাকে আমি যাব। সো তার আগে আমাকে নিচে নামতে হবে। Look at this. এই জোহনাতে একটা ঘুরতে এসেছে সেন্ট মার্নার। এই যে হ্যালো, খুব শান্ত। জোনহা স্থানীয় গ্রামের নামানুসারে গৌতমধারা নামেও এটিকে ডাকা হয়ে থাকে। ভগবান বুদ্ধকে উৎসর্গিত করে এই নামকরণ করা হয়েছে। রাঁচি থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে রাঁচি পুরুলিয়া হাইওয়েতে অবস্থিত এই জোহনা জলপ্রপাতটি একটি ঝুলন্ত জলপ্রপাতের উদাহরণ। গঙ্গা নদী তার প্রধান স্রোত রাজু নদীর ওপর ঝুলে আছে, যার উচ্চতা হল ৪৩ মিটার বা ১৪১ ফুট। আর সঠিকভাবে গুগল করে জানতে পারলাম এই জলপ্রপাতটির সামনে আসতে গেলে আপনাকে অতিক্রম করতে হবে ৭২২টির মতো সিঁড়ি। লেখা আছে ডেঞ্জার। অ্যাকচুয়ালি এই জায়গাটা রেস্ট্রিক্টেড জায়গা, কেউ আসে না। আমি একটু রিস্ক নিয়ে এলাম, কেননা কবে আসতে পারবো আবার জানি না। সো একদম একটা ক্লোজেস্ট শট, এখান থেকে ২০ থেকে ২৫ হাত দূরত্বে ঝর্ণাটা। আমি এটা জুম আউট করে দেখাচ্ছি বলে, অসাধারণ ফিলিং। আপনারা ভিডিওতেই দেখবেন, এই জায়গাটা আসার চেষ্টা করবেন না। অ্যাজ ইউজুয়াল সেই আবার ৮০০ সিঁড়ি আমাকে উঠতে হবে।
800 সিঁড়ি উঠে আমাকে কভার করে যেতে হবে। এবার ওই এরিয়াটা কভার করার জন্য আমাকে টোটাল ওই সাইড থেকে হয়তো আরও গোটা শখানেক সিঁড়ি নামতে হবে। সো কষ্টসাধ্য জায়গা, শরীরে এবং মনে এনার্জি দিলে তবেই আসবেন। সো প্রকৃতিতে এসে এনার্জি পেয়ে যাবেন, অসুবিধা কিছু নেই। নিচে এসে এই খাবারটা পেলাম, ভাত, দেশি চিকেন, আর ফোনগুলোকে আমি চার্জ করে নিচ্ছি। এই ফোনটাও চার্জে হচ্ছে। এখান থেকে খেয়ে দিয়ে রওনা পুরুলিয়ার উদ্দেশ্যে। এনার্জি পুরো লস। যে খাবারটা দেখালাম তার রেট এখানে 200 টাকা, দেশি মুরগি আর ভাত সঙ্গে স্যালাড। তা খেয়ে দিয়ে এখান থেকে রওনা দেবো পুরুলিয়ার দিকে। ঘড়িতে বেজে গেছে 3টে, সাড়ে 3টে, 3:15 মতো। কতটা কভার করতে পারবো জানি না। তো হোপ ফর দ্য বেস্ট, দেখা যাক। 4 পিস চিকেন, 2 টুকরো লেবু, ভাত, স্যালাড, পাঁপড় ভাজা, 200 টাকা পড়লো। কিন্তু দেশি চিকেন ভাই খুব সুন্দর টেস্ট ছিল। কিছুটা এনার্জি ফিরে পেলাম। সো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে 5 কিলোমিটার দূরত্বে একটা ফলস আছে, সীতা ফলস। সো সেটা আমার আর কভার করার টাইম হবে না। ঘড়িতে অলমোস্ট 4টের কাছাকাছি বেজে গেছে। যেতে হবে 150 কিলোমিটার পুরুলিয়া এখান থেকে। সো রাতের বেলা যদি অন্ধকার হয়ে যায় কিছু প্রবলেম হতে পারে, এবং ইনফ্যাক্ট এরপর যে জায়গাটাতেই যাবো অতটা জায়গাটা ভালো নয়। সো আর কভার করতে পারছি না। এবার দেখা হবে পুরুলিয়াতে। যদি যেতে কোনো ভালো স্পট পড়ে অবশ্যই দাঁড়াবো। সো সঙ্গে থেকো। আর অ্যাজ ইউজুয়াল ভাই খুব কষ্ট করে ভিডিওটা করছি, একটু সাপোর্টের দরকার। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো। জামশেদপুর থেকে রাঁচি আর রাঁচি থেকে পুরুলিয়া যাওয়ার পথে এই দৃশ্যগুলো চোখ ফেরাবার নয়। ঝালদা থেকে 10 কিলোমিটার এগিয়ে এলাম। আমি যাব বাঘমুন্ডি। তার দূরত্ব এখনও 27 কিলোমিটার, টাইম লাগবে 40 মিনিট। যাওয়ার পথে অনেক সুন্দর জায়গার মধ্যেও আমার লিস্টে এই জায়গাটা পড়লো। দূরে দেখা যাচ্ছে একটা ছোট্ট পাহাড়, পাশে সুন্দর সবুজ ধান ক্ষেত, পরন্ত বিকেলের সূর্য, আর সামনেই জলাধার, আর সামনে একটা পাহাড়। রাস্তাও অসাধারণ। অবশেষে এসে পৌঁছেছি কল্পনা অযোধ্যা হোমস্টে, বাঘমুন্ডি। এখানেই আমি আজকে রাত্রি নিবাস করব। এটাও আমার অ্যাকচুয়ালি মেক মাই ট্রিপ থেকেই বুক করা। আমার গাড়ি এখানে পার্ক হয়ে গেছে। রাত্রিবেলা চলে যাবে ওই শেডের নিচে, আর রুমে নিয়ে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে। এই রুমে প্রবেশ করলাম। অবভিয়াসলি এখানে রাতের দিকে ভালোই ঠান্ডা পড়ে। এখানে এই মানে হোটেল নেয়, নন এসি হোটেল। এখানে কোনো এসি নেই। রুমের ভেতরটা ভালো গরম ছিল, বাইরে কিন্তু বস ভালো ঠান্ডা আছে। এটা রাতের পুরুলিয়া।